আসসালামু আলাইকুম। নুরস কিচেন ভিডি চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিটি দেখে নেওয়ার জন্য। আজকে তৈরি করব আস্ত কবুতরের ঝাল রোস্ট। যারা কবুতরের মাংস খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তাছাড়া এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায় খুবই সহজে। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বলে আমি নিয়ে নিয়েছি 4টা আস্ত কবুতর। কবুতরগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। কবুতরের ভেতরের নাড়িভুড়িগুলো সব ফেলে দিয়েও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চেষ্টা করবেন কবুতরের রোস্ট তৈরি করার জন্য কবুতরের উপরের চামড়াটাকে ছাড়িয়ে ফেলার। আমি কবুতরের মাথা, পা আর ডানার শুরুর দিকের অংশটাকে ছাড়িয়ে নিয়েছি। কবুতরের এই রোস্টটা যে আস্তই রান্না করতে হবে এমনটা নয়, আপনারা চাইলে ছোট টুকরো করেও এই রোস্টটা রান্না করে নিতে পারেন। এই পর্যায়ে কবুতরগুলোকে সামান্য কিছু মশলা দিয়ে মেরিনেট করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে কবুতরগুলোকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে মশলাটা খুব ভালো করে মাংসের ভেতর ঢুকে যায়। প্রায় 15 মিনিট পর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে আস্ত কবুতর তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কবুতরগুলোকে হালকা ভেজে নিতে হবে। 4 থেকে 5 মিনিট একটা পাশ ভেজে নিতে হবে। একটা পাশ ভেজে নেওয়া হয়ে গেলে কবুতরগুলোকে উল্টে অপর পাশটাও ভেজে নিতে হবে। মোট 10 মিনিটের মধ্যেই কবুতরগুলো পুরোপুরি ভেজে নেওয়া হয়ে যাবে। খুব বেশি সময় নিয়ে কবুতরগুলোকে ভাজা যাবে না, না হলে কবুতরগুলো শক্ত হয়ে যেতে পারে। এই পর্যায়ে তেলটা ছাড়িয়ে কবুতরগুলোকে তুলে নিচ্ছি। আর কবুতর ভেজে নেওয়া সেই একই তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর সাথে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি 2টা এলাচ, আর এলাচগুলোকে আমি হালকা ফাটিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি 3টা লবঙ্গ। এই পর্যায়ে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন হালকা লালচে হয়ে আসবে সে পর্যায়ে বাটা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এ পর্যায়ে বাটা মশলাগুলোকেও ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, আর সাথেই দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপ পরিমাণ পানি। এই পানিটা দিয়েই মশলাটা কষানো হয়ে যাবে। এই পর্যায়ে সবগুলো মশলাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মনে রাখবেন যে কোনো তরকারিতেই মশলাটা যত বেশি কষানো হবে তরকারির স্বাদও কিন্তু ততটাই বেড়ে যাবে। 5 মিনিট পর মশলাগুলোকে হালকা নেড়ে চেড়ে ভেজে রাখা কবুতরগুলো অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে কবুতরগুলোকেও মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। 5 মিনিট পর কবুতরগুলোকে হালকা নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বাদাম বাটা, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ টক দই। বাজার থেকে কেনা টক দইটা শেষ হয়ে যাওয়ায় আমি এই টক দইটা ইনস্ট্যান্ট বাসায় তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আবারও সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আর তারপর রোস্টের ঝোলটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 2 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। তারপর সবগুলো উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলাটাকে হাই হিটে রেখে একটা ঢাকনা দিয়ে অপেক্ষা করছি একটা বলক চলে আসা পর্যন্ত। একটা বলক চলে আসার পর কবুতরগুলোকে হালকা নেড়ে চেড়ে চুলাটাকে মিডিয়াম আঁচে করে আবারও একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। 10 মিনিট পর রোস্টে অ্যাড করে দিচ্ছি 2টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এই পর্যায়ে সবগুলো উপকরণকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রোস্টটাকে রান্না করে নিচ্ছি। এই 10 মিনিটের মধ্যেই রোস্টের ঝোলটা পুরোপুরি শুকিয়ে আসবে আর কবুতরগুলোও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন 10 মিনিট পর কবুতরের রোস্ট রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এটা দেখতে যতটা না সুস্বাদু লাগছে এটা খেতে কিন্তু তার চেয়েও বেশি সুস্বাদু হয়েছে।
এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে কবুতরটা সার্ভ করে দেখাচ্ছি। কবুতরের মাংস কিন্তু এমনিতে খেতে অনেক মজাদার হয়, তাই এই রোস্টটা আপনারা সাদা ভাত, পোলাও বা পরোটার সাথেও সার্ভ করলে খুবই ভালো লাগবে। আমি দেখার সৌন্দর্যের জন্য সামান্য পেঁয়াজ কুচি, শসা আর পুদিনা দিয়ে এই সার্ভিং ডিশটাকে সাজিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা রোস্টের উপর ছড়িয়ে দিচ্ছি। আশা করছি খুব সহজে তৈরি করে নেওয়া কবুতরের এই রোস্টের রেসিপিটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আশা করছি এই শীতে আপনারাও আমার রেসিপিটি ফলো করে কবুতরের আস্ত রোস্ট বাসায় একবার তৈরি করে দেখবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।